वेलकम भिवर्स आपनारा देखें अपन प्रिय यूट्यूब चैनल बांगलार कर्मचारी। तो बंधुरा राज्य हेल्थ डिपार्टमेंटे छयटी पोस्टे इंटरव्यूर माध्यम नियोगे अपन जो भिडियोते रही है हमारे राज्य कौन डिस्ट्रिक्ट नियुक्त होना जो इंटरव्यू दीते अपन शिक्षागत योग्यता कतटा थकते अपन इंटरव्यू कथा कत तारीखे अपन एप्लीकेशन करते कत टा लागे फर्म कथा पाबें जावतियों तथ्य भिडियोर मध्य पे जा तपर भिडियो प्रथम देख लास्ट अब देखले फुल डिटेल्स भिडियोर मध्य पे जा। तो बंधुरा अपना जी चैने प्रथम बार भिड कर देखें अवश्य चैनल के सबसक्राइब कर अपना अवश्य अवश्य अपन डिस्ट्रिक्टर नाम कमेंटे जाबन अपन डिस्ट्रिक्ट छोटो बड़ो जी टाइप चाकर खबर प्रकाशित होना क्या सवार आगे से भिडियो हमारे चैने प्रकाशित करब। तो चलो आज के भिडियो शुरू करी। तो विवाह नियोगे जो विज्ञप्ति पत्र से अलरेडी डाउनलोड कर रखे रिक्रुटमेंट नोटिस एखे अपन प्रथम पोस्टगुलोते इंटरव्यूर माध्यम नियोग पोस्टगुलो लैब टेक्निशियन दो नम्बर रही है लैबोरेटरी टेक्निशियन तीन नम्बर रही है लैबोरेटरी टेक्निशियन अंडर थैलेसेमिया कंट्रोल प्रोग्राम चार नम्बर रही है स्टाफ नर्स फॉर एनयूएचएमएन थैलेसेमिया कंट्रोल यूनिट तरह से पाँच नम्बर रही है मेडिकल ऑफिसर फॉर आरकेएसवाई प्रोग्राम और छ नम्बर जो है से मेडिकल ऑफिसर जो है डीटीसी यह पोस्टगुल्लो क्योंकि इंटरव्यूर माध्यम नियोग तो अपने कौन मैंने जो टोटल विषय तो बला क्योंकि नियोग कन्ट्रैक्चुअल बेसिक हिसाब से नियोग तो डिस्ट्रिक्ट हेल्थ एंड फैमिली वेलफेयर समिति दूटा मिले क्योंकि एखे नियोग इंटरव्यूर जो एखे जो एक एप्लीकेशन इनवाइट कर इंटरव्यूट है से इकतीस सात दो हज़ार कुछ क्योंकि इंटरव्यूट है जो साढ़े दसटार दिखे। तो एखे जो अपना इंटरव्यू दीते जाते क्योंकि अपने जेनरल नलेज 100 टाका क्योंकि अपने एक डिमांड ड्राफ्ट करते हैं बैंक चेक दीते हैं ना क्योंकि तरह जी अपने एस सी एस टी ओ बी सी है तेल क्योंकि अपने 50 टाका लागे। तो ये क्योंकि अकाउंट नम्बर देवा अकाउंट नम्बर दिए जो अपना डायरेक्ट जो है नेट बैंकिंग माध्यम अपन यूपीआई माध्यम ट्रांसफार करें तबुओ क्योंकि अपने से यूपीआई आईडी जो रिसिव बढ़े से दिए क्योंकि अपने हो जाए तो अपनी डिमांड ड्राफ्ट करते पारें बैंक के चेक करते पारें ना क्योंकि अपना एनईएफटी करते पारें। तो प्रथमत जो प्रश्न रही है से हमें बोले दीखने तो हमें अपना बोलने नियोग क्योंकि बीरभूम डिस्ट्रिक्ट नियोग इंटरव्यूर माध्यम नियोग बीरभूम डिस्ट्रिक्ट नियोग तो एखे जे रखम जो पोस्ट रही है प्रथम से लैब टेक्निशियन अंडर जो है एनयूएचएम तो एखे जे रखम एखे क्योंकि एकटाई पोस्ट रही है और जेटा प्लेस अफ पोस्टिंग देवा बोलपुर म्यूनसिपालिटी म्यूनसिपालिटी क्योंकि नियोग तो एखे क्योंकि जेटा एखे एक बचर जो व्यलिड बला एक बचर जो कन्ट्रैक्चुअल हिसाब से ना हो पर तो बढ़ते परे। तो एखे जो सैलरी आज है 17,220 टाका प्रति मासे। तो एखे एज लिमिट है 40 बचर बयस अब्दि क्योंकि अप्लाई करा जाए और एस सी एस टी ओबीसी थकले क्योंकि जो बयस छाड़ता से पाबें। तो एखे क्वालिफिकेशन चावल हे उच्च माध्यमिक पास करते हैं उच्च माध्यमिक जान अपने फिजिक्स केमिस्ट्री बायोलॉजी मैथमेटिक्स थे तपर आपन क्योंकि डिप्लोमा इन मेडिकल लैबोरेटरी टेक्निशियन जो है एक कोर्स है से अपने करते हैं तरह इन्हें जो बला अपने क्योंकि कम्प्यूटर नलेज लागे। तो एखे जो स्कोरिंग हिसाब से देवा 100 मार्क स्कोरिंग जे रखम अपन एकेडेमिक मार्क्स जो है 85% से अपन पाबें एखे क्योंकि इंटरव्यूर माध्यम क्योंकि अपना जो अपने एकेडेमिक मार्क से क्योंकि अपने 85% धरा है तपर एखे जो बला अपने जो है एक फाइनल एग्जाम आज डीएमएलटी क्षेत्र से अपने पन्न मार्क्स देव है और कम्पिटेटर टेस्ट हमें क्योंकि से पन्न मार्क्स टोटल क्योंकि अपने 100 मार्क क्योंकि मार्किंग करा से हिसाब से क्योंकि अपने स्केलिंग स्कोरिंग क्योंकि सिलेक्टेड हो। तो अपने जेटा बला जे मोड अफ सिलेक्शन जे रखम अपने क्योंकि जेटा सिलेक्शन करा से 100% जो बला एकेडेमिक क्वालिफिकेशन अपने नम्बर पर क्योंकि व्यक्ति क्योंकि एखे नियोग द्वितीय क्योंकि कम्पिटेटर टेस्ट कराना हो कम्पिटर टेस्ट क्योंकि से बला 50% मार्क्स क्योंकि कम्पिटर टेस्टिंग के धरा है। तो से हिसाब से क्योंकि अपना जी अपना ठीक ठाक क्वालिफाई कर जाए क्योंकि अपना तो सिलेक्टेड हो ना क्योंकि एखे कैंसिल कर देवा है। तो अपना जो डॉक्यूमेंट लागू से बला अपने क्योंकि एक बायोडाटा जो है अपने लागे एडमिट कार्ड लागे अपने माध्यमिक मार्कशीट लागे जो है माध्यमिक उच्च माध्यमिक और अपने ये जो कोर्स करा आसें डीएलएमटी क्षेत्र में रेसिडेंट प्रूफ लागे और कास्ट सर्टिफिकेट लागे अपने कम्पिटर नलेज सर्टिफिकेट से क्योंकि लागे। दो नम्बर जो पोस्ट रही है से लैबोरेटरी टेक्निशियन जो है एनपीसीपी जो है पोलो डिस्ट्रिक्ट क्षेत्र एकटा एखे पोस्ट रही है एखे जो है पोस्टिंग से सुरी सदर हॉस्पिटले जो है सीएमओएच ऑफिसे एटारों सैलारी क्योंकि 17,220 टाका प्रति मासे। तो एखे अप्लाई करार्जन जो एज लिमिट आज क्योंकि 40 बचर बयस अब्दि अप्लाई करा जाए तो
তবে এখানে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে আপনাদের। এখানেও কিন্তু আপনাদের কেমিস্ট্রি বায়োলজি যেন এবং ফিজিক্স যেন আপনাদের সাবজেক্টটা থাকে। তারপরে কিন্তু এখানে 2 বছরের যেটা এখানে চাওয়া হয়েছে একটা ডিপ্লোমা কোর্স, যেটা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ানের কিন্তু একটা 2 বছরের ডিপ্লোমার কোর্স লাগবে, তখনই তবেই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে এখানে একটা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে যেটা এলটির ক্ষেত্রে। তো এখানে যে সিলেকশন প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের মাধ্যমিক এক্সামিনেশন যেটা আছে, আপনাদের যে প্রফর্ম মার্কস আছে সেখানে 10 মার্কস, এইচএসের এক্সামিনেশন 10 মার্কস এবং ডিএমএলটি 30 মার্কস, সেই হিসাবে কিন্তু আপনাদের এখানে মেরিট লিস্টটা হবে। তো 3 নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান আন্ডার থ্যালাসেমিয়া কন্ট্রোল প্রোগ্রাম। তো এখানে যেটা হচ্ছে এখানে কিন্তু 2টা পোস্ট রয়েছে, একটা এসসির ক্ষেত্রে, একটা যেটা হচ্ছে জেনারেলের ক্ষেত্রে। তো এখানে যে পোস্টিংটা রয়েছে সেটা হচ্ছে সিএমওএইচ অফিসে, যেটা হচ্ছে সুরিতে। এখানে যে স্যালারিটা আছে এখানেও কিন্তু 17,200 টাকাই আছে এবং এখানেও এজ লিমিটটা কিন্তু 40 বছর বয়স অবধি অ্যাপ্লাই করা যাবে। তো এখানে কিন্তু যেটা হচ্ছে কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাস করতে হবে আপনাদের ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজি না থাকে। তারপরে আপনাদের কিন্তু 2 বছরের যেটা হচ্ছে একটা কোর্স হয়েছে সেটা হচ্ছে ল্যাবরেটরি টেকনোলজি ফ্রম, যেটা যেটা হচ্ছে আপনাদের ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে কিন্তু করতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে চান্স পাবেন। তো এখানে যে প্রসেসটা রয়েছে সিলেকশনের 100 মার্কস আছে, যেটা হচ্ছে আপনাদের মাধ্যমিকের যেটা এক্সামিনেশন এখান থেকে কিন্তু 15 মার্কস আপনাদের ধরা হবে, এইচএসএল যেটা হচ্ছে এক্সামিনেশন থেকে 20 মার্কস ধরা হবে, আর ডিএমএলটি এবং যেটা হচ্ছে বিএমএলটির ক্ষেত্রে 30 মার্কস ওখান থেকে ধরা হবে। তারপরে এখানে এক্সপিরিয়েন্স যদি আপনাদের থাকে সেখান থেকে 20 মার্কস ধরা হবে এবং ইন্টারভিউ যেটা হচ্ছে 15 মার্কস। টোটাল কিন্তু 100 মার্কের যে স্কেলিংটা হবে এই অনুযায়ী কিন্তু আপনাদের যে সিলেকশন প্রসেসটা রয়েছে সেটা সিলেকশনটা হবে। তারপরে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে স্টাফ নার্স ফর এনইউএইচএম। তো এখানে যে থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিটের ক্ষেত্রে এখানে কিন্তু জেনারেলের 2টা রয়েছে, এসসির 1টা রয়েছে ভ্যাকেন্সি। তো এখানে যে এটা হচ্ছে পোস্টিংটা হবে সেটা হচ্ছে আপনার দেখতে পাবেন দেওয়া আছে থ্যালাসেমিয়া ইউনিট সুরি সদর হসপিটালে 1টা আছে এবং যেটা হচ্ছে এনইউএইচএম ইউপিএইচসি যেটা বোলপুরে সেখানে কিন্তু 2টো। এখানে কিন্তু 17,220 টাকা আপনাদের পার মান্থের স্যালারি আছে, এখানে যে বয়সটা আছে সেটা কিন্তু 64 বছর বয়স অবধি কিন্তু অ্যাপ্লাই করা যাবে। তো এখানে যেটা হচ্ছে কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে সেটা হচ্ছে জিএনএম, আপনাদের কিন্তু জিএনএম যেটা পাস আউট করতে হবে আপনাদের, নার্সিং কাউন্সিলিং যেটা হচ্ছে। তারপরে এখানে বলা হচ্ছে যে আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তো এখানে যে সিলেকশন মুড রয়েছে সেটা হচ্ছে 100 মার্কেরই। তো আপনাদের যে জিএনএম যে মার্কস যেটা হচ্ছে পার্সেন্টেজ রয়েছে সেখান থেকেই কিন্তু আপনাদের ফুলফিল যেটা সিলেকশন প্রসেসটা রয়েছে যেটা মার্কসের উপর আপনাদের কিন্তু সিলেকশনটা হবে। তো এখানে যে নিয়োগটা হবে টোটালটাই কিন্তু যেটা হচ্ছে মেরিট লিস্টের উপর, আপনাদের যার বেশি মার্কস রয়েছে তারই কিন্তু মেরিট লিস্টে নাম আসবে, তখন সেখান থেকে কিন্তু নিয়োগটা হবে। তারপরে যে মেডিকেল অফিসার যেটা ফর আছে আরকেএসএ প্রোগ্রাম থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিট, যেটা হচ্ছে এনইউএইচএম ডিসির ক্ষেত্রে এখানে 2টা পোস্ট রয়েছে। তো এখানে যে ক্যাটাগরিটা টোটাল কিন্তু জেনারেলের ক্ষেত্রে রয়েছে, এখানে যে ব্যাটার যেটা হচ্ছে স্যালারিটা আছে 40,000 টাকা পার মান্থ আছে, এখানে 65 বছর বয়স অবধি কিন্তু অ্যাপ্লাই করা যাবে। তো এখানে যে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেটা কিন্তু আপনাদের এমবিবিএস ডিগ্রি যেটা আছে সেটাকে পাস করতে হবে। তার সঙ্গে যেটা বলা হয়েছে ডিসিএইচএম এক্সপিরিয়েন্স যেটা চেয়েছে এখানে কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্টের ক্ষেত্রে, যেটা হচ্ছে জেনারেল পেশেন্টের ক্ষেত্রে, এবং আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, এমএস অফিস ইন্টারনেট আপনাদের চাওয়া হয়েছে। এখানেও যে সিলেকশন প্রসেস রয়েছে 100 মার্কের মধ্যে আপনাদের এমবিবিএস থেকে 40 মার্কস ধরা হবে, তারপরে এখান থেকে আপনাদের ডিসিএইচের ক্ষেত্রে 15 মার্কস ধরা হবে, তারপরে এখানে কিন্তু চান্সের ক্ষেত্রে একটা কোর্স রয়েছে সেখান থেকে 10 মার্কস ধরা হবে। তারপরে হচ্ছে যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে মেডিকেল অফিসার, যেটা হচ্ছে ডিটিসি, এখানে কিন্তু 1টা পোস্ট রয়েছে, যেটা পোস্টিংটা হবে সেটা হচ্ছে সুরি সদর হসপিটালে অ্যান্ড সিএমওএইচ অফিসে বীরভূমে। এখানে হচ্ছে স্যালারিটা আছে 40,000 টাকা পার মান্থে এবং এখানে যেটা হচ্ছে বয়স 60 বছর বয়স অবধি কিন্তু অ্যাপ্লাই করা যাবে। তো এখানেও কিন্তু আপনাদের যেটা এমবিবিএস পাস করতে হবে, তবেই কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে এখানে যেটা বলা হয়েছে ডিপ্লোমা লাগবে আপনাদের, তারপরে আপনার বেসিক যেটা কম্পিউটার নলেজ লাগবে, এখানে কিন্তু স্কেলিং যেটা টোটাল মার্কস 50 মার্কের মধ্যে কিন্তু এখানে স্কোরিং হবে। তারপরে কিন্তু যেটা হচ্ছে আপনাদের সিলেকশন প্রসেসটা রয়েছে সেটা হবে। তো আপনাদের যেটা হচ্ছে এখানে বলা হয়েছে আপনাদের যে যদি আপনারা জেনারেল হন তাহলে কিন্তু আপনাদের 100 টাকা লাগবে ড্রাফট করতে হবে, আর যদি এসসি এসটি ওবিসি তাহলে কিন্তু 50 টাকার আপনাদের ড্রাফট করতে হবে, আপনারা ড্রাফট করতে পারেন, নাহলে কিন্তু আপনারা যে এই নাম্বারটা আছে এই নাম্বারটা যদি আপনারা এনইএফটি করেন এবং সেই রিসিপ্টটা নিয়ে যান তবুও হবে, নাহলে কিন্তু আপনাদের ব্যাংক থেকে এটা চেক করতে হবে তবুও হবে। তো যেটা হচ্ছে ইন্টারভিউটা আছে সেটা হচ্ছে 31/07/2020 কিন্তু 10টা দিয়ে আপনার চলে যেতে হবে, এবং এখানে অ্যাড্রেস দেওয়া আছে অফিস অফ দ্য চিফ মেডিকেল অফিসার অফ হেলথ, যেটা হচ্ছে ডিএম এমইউ সেকশন, নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, ওল্ড আউট যেটা হচ্ছে আউটডোর ক্যাম্পাস, পোস্ট হচ্ছে সুরি, ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম, এখানে পিনকোড দেওয়া হয়েছে 7311-01 ওয়েস্ট বেঙ্গল। তো এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের পৌঁছে যেতে হবে 31/07/2020 এই ফর্মটা নিয়ে, এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। তার সঙ্গে কিন্তু যেটা বললাম ডিমান্ড ড্রাফট বা
চেক যেটা আপনারা বা এনএপি যেটাই করবেন সেটার সঙ্গে নিয়ে যেতে হবে, এবং আপনাদের যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সেগুলো কিন্তু এখানে এই ফর্মটার সঙ্গে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে, অ্যাটাচ করে আপনাদের কিন্তু নিয়ে চলে যেতে হবে। তো আপনাদের ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে সেটা কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।